আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অনেকগুলি পাখি। আর এখানে এত সুন্দর একটা মনোরম পরিবেশ ভিডিও না করলেই নয়, তাই আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও করেছি। দেখতে পাচ্ছেন অনেক পাখিরা এখানে বসে আছে। সবগুলি পাখি হোয়াইট কালারের, অনেক ভালো লাগতেছে। তো এক ভাইয়া একটা ঢিল মেরেছে পাখিগুলাতে যাতে সবগুলা পাখি উড়ে। ওনারাও ভিডিও করতেছে, আমিও ভিডিও করতেছিলাম। তো দেখতে পাচ্ছেন ঢিলটা মারা হয়েছে, সবগুলি পাখি উড়ে যাচ্ছে। এত সুন্দর একটা ভিউ, মানে নিজ চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। তো আপনাদের কার কার পাখি বেশি পছন্দ, পাখি পুষতে পছন্দ করেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই জায়গাটায় যে কেউ যায় মনটা একেবারে ভরে যায়, কারণ সবসময় এই পাখিগুলো এখানে থাকে। বিশেষ করে বিকেলবেলা ওখানে গেলে খুবই এনজয় করা যায় সময়টা। অনেক পাখির শব্দ, আর এখানে প্রচুর মানুষ ছিল, মানুষের শব্দ কথা, এই কারণে আমি ভয়েসটা কেটে নিচে ভয়েস দিয়েছি। আপনারা শুনতে পেতেন যে পাখির কতটা শব্দ, কিচিরমিচির প্রচুর শব্দ ছিল। তো সবাইয়ের প্রতি অনুরোধ থাকবে যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, আর অবশ্যই একটু লাইক দিতে ভুলবেন না।